guys, welcome to another video. Today we will unbox Kimi company hair dryer. তো আজকে আমরা হচ্ছে আরেকটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো এখানে আমরা নিয়েছি হচ্ছে কিমি কোম্পানির একটা হেয়ার ড্রায়ার, আপনারা দেখতে পাচ্ছেন KM 33.22 পয়েন্টের হচ্ছে একটা হেয়ার ড্রায়ার আপনারা দেখতে পাচ্ছেন। তো এটাকে আমরা এখন আনবক্স করছি। তার আগে আমরা এখানে সামনে কিছু দেওয়া আছে, এগুলো আমরা পরে নিই। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমত এখানে আপনার থ্রো করতে পারবে। এখানে পাওয়ার আপনার আছে হচ্ছে 300 ভোল্ট, আর এটার পাশে আমার 3000 ভোল্ট এটা সাপ্লাই দেয়। আর এখানে আপনার আমাদের মেইন হেয়ার ড্রায়ারটা আপনারা দেখতে পাচ্ছেন কিমি কোম্পানির। তো হেয়ার ড্রায়ারটাকে আমরা এখন এই সাইডে রেখে দিই, আর বক্সটা তার ভিতরে কি আছে সেটা দেখাচ্ছি। প্রথমত আপনারা পাচ্ছেন একটা কিমি কোম্পানির একটা ম্যানুয়াল, আপনারা দেখতে পাচ্ছেন জাপান ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে ভিতরে। ভিতরে শুধু এই পার্টটা জাপানিজ আর এই সাইডটা ইংলিশ, আপনারা সহজে পড়তে পারবেন। আর এখানে আপনার সাথে আরেকটা ম্যানুয়ালও থাকতেছে, এই ম্যানুয়ালটা আপনার ওই সেম ম্যানুয়ালই। আর এখানে আপনার আরেকটা হচ্ছে একটা যেটার মাধ্যমে আপনারা শুধু মাইনাস ডিগ্রিতে হচ্ছে আপনি থ্রো করতে পারবেন ইয়ারটাকে। আর এটাকে আমরা এই বক্সটাকে দেখি, আর আমরা এটাকে এখন আমরা দেখি। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন হেয়ার ড্রায়ারটা। তো এখানে আমাদেরকে একটা হেয়ার ড্রায়ার কিমি কোম্পানির একটা লোগো দেখতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিমি কোম্পানি, আর ভালো ফিনিশিং এর সাথে এটা বানানো হয়েছে। তো এটাকে এখন আমরা একটু পরে হচ্ছে ইলেকট্রিসিটি সাইড লেগে আপনাদেরকে দেখাবো। প্রথমত আগে আমরা দেখাই, এই যে এখানে আপনারা এটা দেখতে পাচ্ছেন। তো এটাকে আমরা এরকম করে কানেক্ট করতে পারবো এটার সাথে। আর নর্মালি ইউজ করলে এটা হচ্ছে গোল হয়ে এটা আপনার বাতাসটা থ্রো করবে, আর এটা দিলে আপনার কিছুটা এরকম ভাবে বাতাসটাকে থ্রো করবে। এটা আপনার ব্যবহার হয় চুলটাকে স্ট্রেট করার জন্য, আর এটা ব্যবহার হয় আপনার হচ্ছে চুলটাকে ড্রাই করার জন্য। তো হচ্ছে স্ট্রেটটা ইউজ করলে আপনি কিছুটা এরকম ভাবে আপনারা করতে পারবেন। আর যদি আপনারা এরকম করে করেন তাহলে আপনারা এরকম করে করতে পারবেন। আর পিছনের যে আপনারা ইয়েটা দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে ভ্যাকিউম ক্রিয়েট হয়, যেটা ভিতর থেকে যায় আর এর থেকে সেই বাতাসটা বের হয় এরকম করে। আর এক শাইনি, এটা একদম নিউ ব্র্যান্ডিং করে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এর সাথে আপনারা ওয়ারেন্টিও পাবেন। আর এটা হচ্ছে এটা আপনার স্পিড কন্ট্রোলার বাটন, আর এটা হচ্ছে আপনার হিট কন্ট্রোলার বাটন। তো আবার দেখাবে অন্য একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই, টাটা, সি ইউ।